নমস্কার। আজ আমার নিবেদন ভাষা, কলমে চৈতালি চট্টোপাধ্যায়, পাঠে আমি সৌমিতা। শূন্যে ভেসে আছে সাজানো ঘরবাড়ি, গর্বে মাটিতে পা পড়ে না, কেননা আধো ঘুম অর্ধ চেতনায় অন্ধকারে চোখ সরছে না। এই যে ভাসমান ক্ষণ অবস্থান এবং মৃতপ্রায় মহোৎসব, বাতাসে ভিট পুজো, অসম্ভব ভয়, বলিনি তোমাকেও সেদিন সব। বলা কি যেত খুলে, কিভাবে গান ভুলে অ্যাসপিরিন বড়ি সঙ্গী হয়। সহসা যারা আজ সকালে কাছাকাছি, সন্ধে ঘিরে নেয় অপরিচয়। তাহলে এরপরও গল্প বাকি থাকে, চশমা তুলে তুমি জানতে চাও। একটি রামধনু পলেখে জ্বলে ওঠে, একটি আলোকিত শূন্যতাও।